আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর আমি আজকে দীর্ঘ 5 মাস 11 দিন পর আমার জন্মভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আসলে খুব আনন্দিত যে দেশে যাচ্ছি ঈদের ছুটিতে, পরিবারের সাথে ঈদ করব। দীর্ঘ 5 মাস 11 দিন দুবাইতে ছিলাম, তো সে কারণে আসলে পরিবারকে অনেক মিস করতেছি, যার জন্য পরিবারের কাছে যাওয়া, বিশেষ করে মা, বউ, আত্মীয় স্বজন, ভাই বোন, ভাগিনা ভাগিনী এবং ফ্রেন্ড সার্কেল। তো আসলে নারীর টানেই বলেন আর বাড়ির টানেই বলেন, আমাদেরকে তো দেশে যেতেই হবে, যেহেতু আমাদের জন্মভূমি। আর অনেকেই হয়তো বা ঢাকা শহরে বসবাস করেন, কিন্তু ঈদের ছুটিতে টাকা খরচের ভয়ে আমার শহর দিনাজপুরও তারা ঈদ করতে যান না, অনেকেই আছে। কিন্তু আমি আসলে টাকার বিষয়টা কখনো চিন্তা করিনি। আমার কাছে মনে হয়েছে যে আসলে আমরা রোজগার করি শুধুমাত্র পরিবারের জন্য, তো আমাদের খরচটাও পরিবারের পিছনে করা উচিত। তো টাকার দিকে যদি দেখতাম তাহলে হয়তো বা 5 মাস 11 দিনের ব্যবধানে দেশে যাইতাম না। সবচেয়ে বড় কথা, পরিবারের সাথে ঈদ করব, পরিবারের সাথে ভালো একটি সময় কাটাবো, এই উদ্দেশ্যেই যাওয়া। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বিমানের জন্য ওয়েটিং করছি। তো টিকিটে আমার সিট নাম্বারও ইনশাল্লাহ পাই গেছি, উইন্ডো সিট। তো সবাই দোয়া করবেন। আর শারজা থেকে ঢাকা ডাইরেক্ট ফ্লাইট US বাংলা, কিভাবে আমরা যাচ্ছি বিস্তারিত জানার জন্য এবং টিকিটের দাম জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে কিভাবে ঢাকাতে আসলাম খুব অল্প খরচে এবং ঈদের আগে। তো আমি আমার পুরো জার্নিটা এবং টিকিটের প্রাইস এবং US-বাংলা এয়ারলাইন্সের জার্নির যে পজিটিভ নেগেটিভ দিকগুলো ছিল প্রতিটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, প্রতিটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমার শারজা থেকে ডাইরেক্ট ফ্লাইট ছিল ঢাকা পর্যন্ত, US-বাংলা বোয়িং 737। এই ফ্লাইটটির আমি টিকিট ক্রয় করি জুন মাসের 6 তারিখে, আর আমার ফ্লাইট ছিল জুন মাসের 20 তারিখে রাত 1টা 30 মিনিটে শারজা থেকে ঢাকা। তো আমি উইদাউট লাগেজে মাত্র 10 কেজি হ্যান্ডব্যাগ সহ এই টিকিটটি 650 দিরহামে কেটে ফেলি নিজে থেকে অনলাইনে মেক মাই ট্রিপ এই অ্যাপসের মাধ্যমে। তো আপনারা চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে এই US-বাংলার যে পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো আছে সেগুলোও তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমার 1টা 30 মিনিটে ফ্লাইট, সেই হিসেবে 3 ঘন্টা আগে প্রতিটি আন্তর্জাতিক ফ্লাইটের আগে এয়ারপোর্টে উপস্থিত থাকতে হয়। সেই হিসেবে আমি রাত 9টার মধ্যেই শারজা এয়ারপোর্টে চলে আসি এবং রাত 10টার দিকেই US-বাংলা তাদের গেট ওপেন করে দেয় বোর্ডিং পাস নেওয়ার জন্য। তো আমরা রাত 10টার দিকেই বোর্ডিং পাস নিয়ে নিই, তারপরেই ইমিগ্রেশনে চলে যাই। তো শারজা এয়ারপোর্টের ইমিগ্রেশন সিস্টেম অনেক ডিজিটাল এবং অনেক দ্রুত হওয়ার কারণে আমাদের সেখানে বেশি সময় অপেক্ষা করতে হয়নি। আমরা মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলি এবং তারপরে ভিতরে প্রবেশ করি। আমাদের 5 নম্বর গেট দিয়ে বিমানে ওঠার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়। তো আমরা 5 নম্বর গেটের সামনে অপেক্ষা করতে থাকি। যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল, মোটামুটি 12:30টার দিকে আমাদের বিমানের চেকিংয়ের জন্য আমাদেরকে সময় দেওয়া হয়, আর 1টা 30-এ আমাদের ফ্লাইট ছিল। তো বাকি সময়টুকু আমরা পুরো এয়ারপোর্টের ভিতরটি ঘুরে দেখি এবং এয়ারপোর্টের ভিতরে যে কেনাকাটার জন্য শপগুলো রয়েছে সেখানে দেখতে থাকি যে আসলে কিছু ক্রয় করা যায় কি না। কিন্তু সেখানে ডিউটি ফ্রি সব কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু দাম অনেক বেশি, বাইরের তুলনায় 3-4 গুণ দাম। তাই আমরা সেখান থেকে কিছু ক্রয় না করে অপেক্ষা করতে থাকি এবং বিমানবন্দরের চারপাশটি ঘুরে দেখি।
12:30টার দিকে আমাদেরকে ডাক দেওয়া হয় চেকিং করার জন্য। তো লাস্টে আমরা আমাদের ব্যাগেজগুলো চেকিং করি এবং আস্তে আস্তে বিমানের দিকে এগোতে থাকি। আমরা চেকিং শেষে বিমানে চলে যাই এবং আমাদের বিমানটি 1:30 উড্ডয়ন করে। সঠিক সময়ে বিমানটি ঢাকার উদ্দেশ্যে আপনার শারজা এয়ারপোর্ট ছেড়ে যায়। তো এই বিমানের পজিটিভ দিক ছিল এটাই যে আমি অনলি হ্যান্ডব্যাগ সহ 650 দিরহামে ঈদের আগে খুব কম খরচে খুব কম প্রাইসে টিকিটটি পেয়ে যাই। আর নেগেটিভ দিকগুলো ছিল যে এই বিমানে আপনার কোনো ডিসপ্লে নেই এবং 152 সিটের বিমান, প্রচণ্ড পরিমাণে সাউন্ড হচ্ছিল। এই নেগেটিভ দিকগুলো ছাড়াও রয়েছে এদের যে কেবিন ক্রু বা বিমানের যারা স্টাফ ছিল, এদের ব্যবহার পশুর চেয়েও জঘন্য। আমি শ্রীলঙ্কান এয়ারলাইন্সে এর আগে যাতায়াত করছি, তো সেখানে তাদের বিহেভ অনেক ভালো ছিল। US বাংলার যে কেবিন ক্রু ছিল তাদের ব্যবহার এতটাই নিকৃষ্ট ছিল যে লোকাল বাসের হেল্পারের থেকেও নিকৃষ্ট। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা বিমানে বসে পড়ি সকলেই এবং যথাসময়ে 8:20 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের বিমানটি ল্যান্ড করে। তো সেই সাথে আমাদেরকে সেখান থেকে বাসে করে নিয়ে আসা হয় টার্মিনাল 1-এ। সেটাও ছিল অনেক ভোগান্তির। বাসের জন্য আমাদেরকে সেখানে 5 থেকে 10 মিনিটের মতো ওয়েট করতে হয়। যাই হোক, সব মিলিয়ে আপনি যদি খুব কম খরচে আসতে চান সেক্ষেত্রে US বাংলার এই বোয়িং 737 ফ্লাইটটি আপনি চয়েস করতে পারেন। তাছাড়া এটি আমি বলবো যে আসলেই ভ্রমণের জন্য আরামদায়ক নয়, এই ফ্লাইটটি পরিহার করাই উচিত। আর আল্লাহর অশেষ রহমতে যখন আস্তে আস্তে ভোর সকাল হওয়া শুরু হয়, তো সেই সময় অত্যন্ত মনোরম ছিল আকাশটি। আকাশ থেকে আসলে মেঘ দেখার অনুভূতিটা অন্যরকম ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকাল 8:20 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের বিমানটি সুন্দরভাবে ল্যান্ড করে। এবং আমার যে ভ্রমণ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনাদের যদি আসলে টাকা সেভ করার প্রয়োজন না হয় অথবা কম টাকার টিকিটের প্রয়োজন না হয়, সেই ক্ষেত্রে এই ফ্লাইটটি পরিহার করুন সকলে। এতটুকু জিনিস এই কারণে শেয়ার করলাম, যারা হয়তোবা এই ফ্লাইটে আসেনি কিন্তু আসার চিন্তা ভাবনা করছেন, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর যদি মনে করেন যে না, আপনি কম খরচের মধ্যে বাংলাদেশে আসতে চান, সেই ক্ষেত্রে US বাংলার এই ফ্লাইটটি আপনারা চয়েস করতে পারেন। তাছাড়া এই ফ্লাইটে কোনো আরামদায়ক জার্নি আপনি পাবেন না। অত্যন্ত ছোট সিট ক্যাপাসিটি, আপনার পাগুলো ঠিকমতো আপনি রাখবেন সেই স্পেসটুকু নেই। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।